আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে মালামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাকা এবং 4 পাকা 5 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং রাজকীয় স্টাইলের এবং 2023 সালের নতুন মডেল এবং নতুন প্রোডাক্টের কিছু সিলিং ফ্যান। দর্শক, শুরুতে চলে যাচ্ছে যে পাকিস্তানি একদম সর্বনিম্ন একদম সিম্পলের ভিতরে, যারা এখন সিম্পল পছন্দ করেন, ডিজাইন পছন্দ করেন না, তাদের জন্য যেটা সাদার ভিতরে খুবই সুন্দর একটা সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি একটা সিলিং ফ্যান। দেখেন খুবই সুন্দর এবং 2023 সালের প্রতিটা প্রোডাক্ট কিন্তু 2023 সালের এবং কি 100% কপারের। দেখেন এই একটা মডেল খুব সুন্দর গোল্ডেন ডিজাইন করা, গোল্ডেন অফারের ভিতরে গোল্ডেন ডিজাইন করা, একটা আছে আপনার সাইডে গোল্ডেনের ভিতরে গোল্ডেন ডিজাইন করা। দেখেন এই দেখেন, এবং এই একটা আছে আপনার নাইফ ডিজাইনের এবং উডেন কালারের ডিজাইন এবং কি পাখাটা লোক নাইফ ডিজাইন এবং 100% প্রতিটি পাখা কিন্তু 100% অ্যালুমিনিয়াম মেটেরিয়াল, যা আপনার কখনোই কালো হবে না, জং দানো মোছা পাবে না এবং কি সাউন্ডলেস শব্দবিহীন এবং 100% কপারের তৈরি। এবং এটা খুবই সুন্দর একদম লেটেস্ট মডেল 2023-এর কালোর ভিতরে গোল্ডেন ডিজাইন করা। দেখেন কালোর ভিতরে গোল্ডেন ডিজাইন করা খুবই সুন্দর একটি সিলিং ফ্যান। দর্শক দেখেন একটা আছে আপনার গোল্ডেনের ভিতরে গোল্ডেন ডিজাইন করে, এটাও 3 পাখা। তো এটা 3 পাখা দেখুন, সব কিন্তু 3 পাখা। এই যে একটা আছে 3 পাখা এবং এটা আছে আপনার রাজকীয় স্টাইলের 5 পাখা সিলিং ফ্যান। অনেকে 5 পাখা পছন্দ করেন, 5 পাখা সিলিং ফ্যান। দেখেন রাজকীয় স্টাইলের অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা সিলিং ফ্যান খুবই সুন্দর এবং আনকমন। এই দেখেন, এবং আরেকটা সিলিং ফ্যান একদম লেটেস্ট একদম নতুন আসছে। দেখেন 5 পাখা, এটাও কিন্তু 5 পাখা এবং কি 4 পাখা, সব রকম আছে। 4 পাখা 5 পাখা আছে। দেখেন 5 পাখা, এই যে খুবই সুন্দর এবং চিতা কালারের, চিতা কালারটা হবে চিতা কালার এবং কালার গ্যারান্টি এবং কি অনেক হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী বাতাস এবং কি অনেক বাতাস হবে। অনেক বাতাস, যাদের বেশি বাতাস প্রয়োজন তারা অবশ্যই পাকিস্তানি সিলিং ফ্যানগুলো কিনতে পারে নিশ্চিন্তে। এবং এই পাশে এটা কিন্তু অফারের ভিতরে গোল্ডেন ডিজাইন করে, এটাও কিন্তু 5 পাখা দর্শক। এবং এইটা আছে গোল্ডেনের ভিতরে গোল্ডেন, এটাগুলো 4 পাখা, এটা 4 পাখা এবং কি চিতা কালার। একটা আছে 4 পাখা, চিতার ভিতরে এটা মার্বেল কুটিং সিলিং ফ্যান। দেখেন এটাও আপনার 4 পাখা, খুবই সুন্দর এবং 4 পাখা ভিতরে রাজকীয় স্টাইলের 4 পাখা এবং 5 পাখা সিলিং ফ্যান এবং 3 পাখা। এগুলো এটা কিন্তু গোল্ডেনের ভিতরে গোল্ডেন 4 পাখা সিলিং ফ্যান। এবং এটা আছে 3 পাখা, এটা তো গোল্ডেনের 3 পাখা, খুব ডিজাইন করা, এরকম ডিজাইন থাকবে গোল্ডেনের ভিতরে অফারে গোল্ডেন ডিজাইন করা। এবং এটাও আছে পাখাটা, এগুলো পাখা কিন্তু নাইফ স্টাইল চাকু স্টাইলের পাখা। এটা সব প্রতিদিন কিন্তু চাকু স্টাইল নাইফ স্টাইলের পাখা দেখালাম। এটা কিন্তু সোজা পাখার ভিতরে যেগুলো, এই যে এটা আছে গোল্ডেনের ভিতরে গোল্ডেন কাজ করা। দেখেন গোল্ডেনের ভিতরে গোল্ডেন কাজ করা এবং 2023 সালের নতুন প্রোডাক্ট এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান দর্শক। এবং একটা আছে 3 পাখার ভিতরে একদম নতুন আসছে লেটেস্ট 2023 সালের, দুটোটা কিন্তু 2023 সালের প্রোডাক্ট, কিন্তু একদম এই লেটেস্ট একদম চিতা কালারের 3 পাখা, খুবই সুন্দর। দর্শক এটা প্রাইস, দুইটার প্রাইসটা আপনি বলে দিতেছি। সবগুলোর প্রাইস বলা সম্ভব না, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার প্রাইসটা স্ক্রিনশট ছবি পাঠিয়ে আমি প্রাইসটা বলে দেবো আপনাদের। এবং এই দুটো প্রাইস বলে, এটা প্রাইস পড়বে আপনার 8500 করে পড়বে, 8500, যেটা না 8500 টাকা, গোল্ডেন কালার এবং কি চিতা কালার। এবং পাশে একটা আছে 4 পাখা, খুব সিম্পলের ভিতরে 4 পাখা, এটা প্রাইসটা পড়বে 4300 টাকা। এটা আপনার দেশীয় ব্র্যান্ড কোনিয়ন, ইন্ডিয়ান কোম্পানির দেশীয় টেকনোলজি তৈরি, দেশীয় তৈরি কিন্তু এটা 4 পাখা কোনিয়ন ব্র্যান্ডের 4300 টাকা এবং এটাগুলো 8500 টাকা। এবং এদিকে আরও আছে সুন্দর সুন্দর সিলিং ফ্যান। দেখেন দেশের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন আমাদের কাছে, 4 পাখা 3 পাখা এবং সব ধরনের দামি কম দামি সিলিং ফ্যান পাবেন আমাদের কাছে দর্শক। এদিকে দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান, দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান, বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি ব্র্যান্ডের সিলিং ফ্যানগুলো কিনতে পারেন নিশ্চিন্তে নিতে দেয় এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক। এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের এবং কি সিলিং ফ্যানে, দেখেন বিভিন্ন রকমের এবং বিভিন্ন মডেলের সিলিং ফ্যান এবং কি গ্যাং সুইচ, কারো দিকে নতুন বাড়ি করেন গ্যাং সুইচ পর্যন্ত তারা অবশ্যই গ্যাং সুইচ পাবেন আমাদের কাছে এবং অরিজিনাল 5 বছরের গ্যারান্টি সহকারে ডোসেন ব্র্যান্ডের। দর্শক আমি অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, টেনারি পুকুর পার, পশ্চিম রসুলপুর, কামরাইচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01747198584, 0177333116764। এই নাম্বার কল করলে অন্য কোনো বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলি দেখতে পারবেন। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।